চলুন আমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখি। বাহ, তুই আবার কি চুরি টুরি করছিস? ওমা চাচি আপনি এটা কি কইছেন? আমি দেখছি নাই কোনোদিন চুরি করতে। আমার অসুখে আপনার কাছে আসি মুরগিয়া বেচতাম। কোনোদিন চুরি করে না। কত দিতাম তোরে? চাচি ওই আনে হাঁস হাঁস চিনে দিলে হইব। চাচি তোরা হাসো দিম চাচি সবাই আমাদের আয়া সাথে নতুন থাকবেন, বাড়তি চাই না, চ্যানেলটা আঙ্গো সাবস্ক্রাইব ইয়া করবেন, ক্যান্ডি মারে কমেন্ট প্রত্যেক করবেন। দিন তিনটা আমাদের করি। ভিডিওটা আপনি এত কম ক্যান্ডি কইছেন? ইয়া কস্টিং করি আরে 3টা করে দিন। মাশাআল্লাহ, সবাই আমাদের